মসকুটো কিলার ব্যাট বা ইলেকট্রিক ব্যাট দীর্ঘদিন ব্যবহার করার পর একটি কমন সমস্যা হয়ে থাকে, আর তা হলো এই ব্যাটগুলি দীর্ঘক্ষণ ব্যবহার করা যায় না। দুই একবার শর্ট দিলেই ব্যাটারি ডিসচার্জ হয়ে যায়, আবার চার্জ করতে হয় এবং চার্জ থেকে খুলে আবার ব্যবহার করতে গেলে ওই দুই একবার শর্ট করেই আর শর্ট করতে পারে না। ফলে ব্যাটগুলো আপনারা ফেলে দেন অথবা দীর্ঘদিন এভাবে পড়ে থাকে। তো আমরা এ ধরনের দুটি ব্যাট খুলছি এবং চেক করব কী ধরনের সমস্যার কারণে দুই একবার শর্ট দিয়েই আর শর্ট দিতে পারে না। দেখেন, আমরা ব্যাট খুলছি এবং ভিতরে একটি পাওয়ার সার্কিট রয়েছে, একটি ব্যাটারি রয়েছে। আমরা ব্যাটারি চেক করব, অর্থাৎ ভোল্টেজ চেক করব। দেখেন, আমরা ব্যাট খুলে নিয়েছি এবং এই ছোট্ট ব্যাটারির ভোল্টেজ আমরা চেক করব। এখানে দুটি ক্যাবেল সংযুক্ত রয়েছে, নেগেটিভ এবং পজিটিভ সিম্বল দেওয়া রয়েছে। দেখেন, 2 ভোল্টেজ শো করছে। আমরা যদি প্রব ঘুরিয়ে ধরি, এই যে দেখেন 2 ভোল্টেজ শো করছে। এখানে নেগেটিভ এবং পজিটিভ সিম্বল রয়েছে ব্যাটারির গায়ে। তো আমরা যদি এই ক্যাবেল কেটে নেই, তবুও সার্কিটের গায়ে নেগেটিভ এবং পজিটিভ সিম্বল রয়েছে। একই কালারের ক্যাবেল হওয়াতে আপনারা চিহ্ন দিয়ে রাখবেন, অথবা এখানে চিহ্ন দেওয়া রয়েছে, সিম্বল দেওয়া রয়েছে। দেখেন, সার্কিটের গায়ে সিম্বল দেওয়া রয়েছে। তো মার্কেট হতে আমরা ব্যাটারি নিয়ে আসছি। এই ব্যাটারি আমরা একটু পরিমাপ করে আপনাদের দেখাই। দেখেন, এখানে 4 ভোল্টেজ শো করছে। তো সঠিক পরিমাণে ভোল্টেজ না থাকার ফলে এই ব্যাট দিয়ে খুব বেশি সাপোর্ট পাওয়া যায় না। দুই একবার শর্ট দিয়েই বা পাওয়ার জেনারেট করতে পারে, এরপরে পাওয়ার জেনারেট করতে পারে না। দেখেন, ব্যাটারি 4 ভোল্টেজ শো করছে। তো এই ব্যাটারিটি আমরা এখানে ফিটিং করব। দেখেন, এখানে পজিটিভ সিম্বল রয়েছে এবং উপরে নেগেটিভ সিম্বল রয়েছে, দেখা যাচ্ছে। তো আপনারা নেগেটিভ সিম্বলের যে ক্যাবেল ব্যাটারির নেগেটিভ টার্মিনালে ঝালাই করে দিবেন বা সংযুক্ত করবেন, এবং পজিটিভ সিম্বলের যে ক্যাবেল পজিটিভ টার্মিনালে আপনারা সুন্দরভাবে ঝালাই করে দেবেন। তো এখানে যদি পোলারিটি ঘুরে যায়, অর্থাৎ নেগেটিভ পজিটিভ ঘুরে যায়, তাহলে সার্কিট পুড়ে যাবে, কারণ ডিসি বিদ্যুতে পোলারিটি রয়েছে। এ কারণে সিম্বলগুলো দেওয়া। দেখেন, আমি তাতাল ব্যবহার করে সুন্দর করে ঝালাই করে ব্যাটারি ফিটিং করে দিচ্ছি ক্যাবেলের সাথে। তো শুধুমাত্র কভার খুলেই আপনারা ব্যাটারি পেয়ে যাবেন, এবং যদি ভোল্টেজ ডাউন হয়ে যায় তাহলে আপনারা সঠিক ভোল্টেজের একটি ব্যাটারি বা নতুন ব্যাটারি এখানে ফিটিং করে দেবেন। এতটুকুই কাজ। তো দেখেন, আরও একটি ব্যাটারি রয়েছে, যেটা পেন্সিল ব্যাটারির আদলে করা, একটু বড় সাইজের। এ ধরনের ব্যাটারিও মার্কেটে কিনতে পাওয়া যায়। দেখেন, ভোল্টেজ লেখাই রয়েছে। তো যে ধরনের ব্যাটারি আপনাদের ব্যাটে ব্যবহার করা হবে বা ছিল, সেই ধরনের ব্যাটারি আপনারা কিনবেন এবং পরিবর্তন করে দেবেন। কারণ ব্যাটারি যদি ডাউন হয়ে যায়, ভোল্টেজ ডাউন হয়ে যাওয়ার ফলে দুই একবার শর্ট দিয়ে আর শর্ট দিতে পারে না। দেখেন, আমি ব্যাটারি পরিবর্তন করে দিয়েছি এবং চেক করব। টেস্টার ব্যবহার করে চেক করছি। দেখেন, ওই যে স্পার্ক করছে। এই যে দেখেন, টেস্টার বা ড্রাইভার ধরছি আমি, এখানে দেখেন স্পার্ক করছে, এবং অনেকক্ষণ ব্যবহার করার পরেও ব্যাটারি ভোল্টেজ ডাউন হচ্ছে না। আমরা ব্যাট পুনরায় স্ক্রুগুলো ফিটিং করে ব্যবহার উপযোগী করে দেব এবং চার্জে বসিয়ে দেব। আজ এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন।